লগ ইন করে আছে না ঢোক তুই না পারবো না কেন পারবি না शीश बजाते सीधा प्यार तो प्रीति हेलो अस्सलाम वालेकुम ओके শেয়ার করতে পারছি আর করতে পারিনি হ্যালো গাইজ আসসালামু আলাইকুম কি অবস্থা কেমন আছো তো ইউ ক্যান সি আমি আজকে উইথাউট মেকআপ আসছি কজ আজকে হচ্ছে আমি লাইভে তোমাদের চুলে অয়েল দিয়ে দেখাবো কারণ হচ্ছে আমি 3-4 দিনের জন্য বাসায় আসি তো এখন দিতে পারবো কোনো শ্যুট টুট নাই তো ভাবলাম যে আজকে দিই 3-4 দিন চুলে একদম টানা অয়েল রাখতে পারবো তো আমার জন্যই ভালো তাই তোমাদের জন্য একদম প্র্যাকটিক্যালি তোমাদের সামনে দেখাই বিকজ তোমরা আমাকে বলো আপু লাইভ একটু অয়েল দেখায় লাইভ একটু অয়েলটা দিয়ে দেখাও দিয়ে দেখো সো আমি ভাবলাম যে আজকে ঠিক আছে আসি আজকে আমি একদম উইদাউট মেকআপ আসছি ইভেন হচ্ছে কজ মানে মুখে ইয়া দিব মানে তেল দিব তো তেল দিলে আমার সারা মুখ টুক তেলাক্ত হয়ে যায় সো মেকআপ থাকবে ওইটার উপর আবার অয়েল ভরবে সো এটা আমার কাছে খুবই অকওয়ার্ড লাগবে যার জন্য আমি ইরিটেটিং ফিল হবে এটা মেইনলি হচ্ছে যার জন্য আমি কোনো মেকআপ টেকআপ করি নাই এটা হচ্ছে আমার এমনিতে নর্মাল হেয়ার 2-3 দিন ট্রাভেল করছি শ্যুটের জন্য সো যতটুকু ভালো আছে এতটুকুই ভালো আছে ওকে সো চুলটা ওয়াশ করার পর আমি আমার লাইভে তোমার সাথে চলে আসবো যাতে তোমরা একটা ভালো রিভিউ পেয়ে যাও যে আমার চুলের অবস্থাটা কি কারণ অনেকের চুল এখনকার টাইমে মেয়েরা বেশিরভাগ হচ্ছে চুলটাকে কালার করে রাখে সো তোমরাও বুঝতে পারবা যে চুলের কালারের কোনো ইফেক্ট পড়তেছে কিনা তারপর হচ্ছে কালারটা কিরকম থাকে চুল হেলদি থাকে কিনা সো সেই জিনিসটা তোমাদের বুঝতে পারবা I don't know why আমি এখানে কেন কমেন্টই দেখতে পারতেছি না এখন কি আমার ফোনের প্রবলেম করতেছে নাকি লিতি তোমার ফোন দাও কমেন্ট দেখতে হবে এটা হচ্ছে জীবনটা বরবাদ হয়েছি আমি তোর অপেক্ষা নিয়ে আসো চুরিবার করে তেহারাও কিছু ইশারায় এক সেকেন্ড আমার এখানে হচ্ছে তোমার কমেন্ট শো করতেছে না সো এখান থেকে দেখি ন্যাচারাল আমাকে থাকতে দে ডুবে থাকতে দে তোর আব্বু আসলে আব্বুকে দিয়ে বিকাশ করাই দিও তো আমি বলছি আমি আজকে বিকাশ করাই দিও হোয়াট এ নেট আমি কি বাজে বাজে কথা বলে দিতাম হ্যাবিট হয়ে গেছে ওয়ালাইকুম আসসালাম আপু অনেক চুল পড়তেছে কি করা যায় ওকে আপু আমি সব কিছু সলিউশন বলে দেবো আজকে মেনলি হচ্ছে আমাদের যে অয়েলটা যাদের অনেক বেশি চুল পড়ে তাদের জন্যই অনেক বেশি যাদের চুল পড়ে সেটা হচ্ছে তোমার অনেক হেল্প করে চুলটা তোমার এই হেলদি রাখতে আর হচ্ছে চুল যাতে কম পড়ে এটার ক্ষেত্রে বলতে গেলে যদি তুমি এটা ঠিকমতো ইউজ করো তোমার টোটালি চুল পড়া অফ হয়ে যাবে এটা ট্রু কিন্তু তোর তো নেটই নেই সিম কার্ডে আসতেছে না তোর আমার এই সিম কার্ড অনেক প্রবলেম বাসায় ওকে আই এম সরি কেন আমার সাথে এরকম হচ্ছে আল্লাহ ওকে নেট ডিস্টার্বই করতেছে আজকে অনেক ডিস্টার্ব করতেছে দেন ওকে আমি একটু ফোনটাকে সামনে নেই এবার ঠিক আছে রাখতে পারছ না বিশেষ
3 দিনে থাকে নিবি, আমি খাই ফেলছি। আমার Okay, এই আমি এখনো চলে তোমার হেয়ার কালারটা কি জানি না, আপু একটা কালার করা ছিল, এটার উপর আরেকটা কালার করছে, আপাতত একটু ব্রাউন কালার আসতেছে। ওকে, চুল পড়ে যাচ্ছে, হেল্প করো। ওকে, যাদের বেশি চুল পড়তেছে, যারা হচ্ছে চুল লং চাও, তাদের ক্ষেত্রেই হচ্ছে আমাদের অয়েলটা প্যাকটা। তোমরা ভালো মতোই জানো যে আমাদের অয়েল কিসের, মানে তোমার চুল পড়া লিটারেলি কমায় দেয়, তারপর হচ্ছে চুলকে হেলদি করে, চুল লং করে। আমাদের যেই হেয়ার প্রোডাক্ট, এটা হচ্ছে কাজ করে। সো তোমাদের যদি চুল অনেক বেশি পড়ে, তোমরা আমাদের পেজে ভিজিট করতে পারো, দেখতে পারো, অহরহ অনেক রিভিউ আছে। সো সেক্ষেত্রে তোমরা রিভিউ দেখেও নিতে পারো, তোমাদের জন্য বেস্ট হবে। তো আজকে আমি হচ্ছে লাইভ তোমাদেরকে দিয়ে দেখাবো যে কিভাবে দেয়। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের এটা হচ্ছে তোমার নেচার কেয়ার হেয়ার অয়েল, যে অয়েলটা আমাদের পেজের নামই হচ্ছে নেচার কেয়ার হেয়ার অয়েল, এটার উপরে বেস করে আমাদের পুরো প্রোডাক্টের নাম। সো আমি হচ্ছে তোমার ফার্স্টে তোমার অয়েলটা নিব, নখ ভেঙে যাবে আমার, অল্প নিব কজ আমি জাস্ট হচ্ছে স্কাল্পে দিব এখন, সেই ক্ষেত্রে এত বেশি প্রয়োজন নেই কজ মাথার বেশি লাগে না। এই দেখো আমি এতটুকু নিচ্ছি, আমার যতটুকু নিট, তো স্কাল্পের জন্য আমি এতটুকু নিচ্ছি, এটা খুলে দেব। অ্যান্ড এরপরে হচ্ছে তোমার ক্যাস্টর অয়েলটা নিব, নীতি ইউজ করছিল না এটা? হ্যাঁ ভেঙে ফেলছি, এটা এটা খুলে ফেলতো একদম। না না পড়ে যাবে। অ্যান্ড আমাদের যে হচ্ছে ব্ল্যাক ক্যাস্টর অয়েল, এটাও নেচার কেয়ার হেয়ার অয়েলের যে ব্ল্যাক ক্যাস্টর অয়েল, সেটা হচ্ছে নিব, বেশি না, যতটুকু তুমি তোমার পরিমাণ মতো নিবা। ওকে, আর আমি সাথে সাথে বলবো এগুলো হচ্ছে কি হেল্প করে কি না করে। লিখিটা আটকাও, হেল্প করে। আমি লিখতেছি, আমি লাইভ, আমি তো বুঝতে হবে। আমার হাত তো নষ্ট করতে পারবো না, আমি লিখতেছি। এক সেকেন্ড একটু আটকাই, কজ না হলে নষ্ট হয়ে যাবে এগুলো। ওকে, ওকে, সো আমি যে ক্যাস্টর অয়েল আর তোমার অয়েলটা নিচে, এটাকে সুন্দর মতো মিক্সড করবো। স্মেলটা এত সুন্দর, মনে হয় কি আমের আচার। তো আমার কাছে ভালো লাগে আমের আচার, জলপাই আচার মতো একটা স্মেল, কজ এটা তোমার একদম ন্যাচারাল বানানো, তো তো এর জন্য এরকম। ওকে, এটা হচ্ছে আমি আমার হচ্ছে তোমার ক্যাস্টর অয়েল আর হচ্ছে অয়েলটা মিক্সড করে নিছি। না হচ্ছে আমি আমার স্কাল্পে দিব, কোথায় রাখবো, যা আমার এই টি শার্টটা আজকে যাবে, আম্মু দিয়ে দেয় আমাকে, সত্যি বলতে, বিকজ আমি পারি না। আর তোমার ক্যাস্ট্রল একটু আঠালো আঠালো হয়, এর জন্য পুরো চুলে দেওয়ার কোনো নিড নাই, বিকজ ক্যাস্টর অয়েলের কাজটাই তোমার হচ্ছে মাথার মানে একদম গোড়া থেকে করে। সো এটা চুলের প্রশানে দিয়ে কোনো লাভ নেই, জাস্ট হচ্ছে গোড়ায় গোড়ায় দিলে হবে। আজান দিচ্ছে, আমি সরি, বাট আমার একটু কাজ আছে, তো ওই জন্য আমি 8টা বাজে লাইভে আসছি, বাট আমি ভুলে গেছি যে এই টাইমে আজান দেয়। আম্মুরা বেস্ট ভাবে দিয়ে দেয় ইয়ার, আম্মুদের মতো হয় না দাও একা একা দিলে। আমি তোমাদের দেখানোর পর আমি আম্মুর কাছে যাবো, আম্মু আরেকটু সুন্দর মতো আমার তুলে দিয়ে দেবে। শান্তি লাগতেছে অনেক ভাই, তেল দিলে একটু শান্তি লাগে কেন? তেল মানে শান্তি। আমি একটু তেল বেশি করে দিই, আমার আম্মু না ছোটবেলা থেকে আমার চুল অনেক বেশি করে তেল দেয়, এটা একটা অভ্যাস কিছু বলতে পারো। আমার পুরো মুখ সবকিছু চুপচুপা হয়ে যায় তেলে। আজানটা দেখ, আমরা তো বেশি সাউন্ড করবো না।
আমি তারপর অনেক ভালো মতো দিতে পারিনি, আম্মু দিয়ে দিলাম আমাকে সুন্দর মতো করে। আম্মু বেস্ট অয়েলের জন্য সুন্দর মতো দিয়ে দেয়। সো মেইনলি তোমার হচ্ছে যে ক্যাস্ট্রলটা থাকে সেটা হচ্ছে তোমার স্কাল্পে দেয়, কজ ক্যাস্ট্রলের কাজই হচ্ছে গোড়া থেকে চুলকে লম্বা করা এবং হচ্ছে ঘন করা। আজানটা শেষ হোক, আমি বাকিটা তোমাদের দেখাচ্ছি। না আমার বার্থডে আজকে না, বিকেলে। ওনা কোথায়? একটা তো অন্য অনেক গান আশেপাশে, মানে আমার মনে ছিল না মাথায় কাপড় দেওয়ার কথা। আর একটা কথা বলি, জাস্ট আজানের সময় কাপড় দিতে হয় না, এটা আমাদের কোথাও লেখা নেই। মেয়েদের সবসময় মাথায় কাপড় দিয়ে রাখতে হয়, নট লাইক যে আজান আসলো আজানে একটু যাওয়ার সময় তুমি জাস্ট হচ্ছে কাপড় দেবে না, অলওয়েজ তোমার মাথায় কাপড় দিতে। এই আমি লাইভে যাও তুমি বিয়াদব। ওকে, সো আমি যে ক্যাস্ট্রলের সাথে মিক্সড করে দিছি, কেন দিছি? কজ ক্যাস্ট্রল হচ্ছে বেস্ট, তোমার হচ্ছে চুল পড়াটা লিটারালি কমায় দেয়। আর ক্যাস্ট্রল হচ্ছে মেইনলি তোমার যে নতুন চুল গজাতে হেল্প করে। সেক্ষেত্রে হচ্ছে তোমার ফুল হেয়ারে দিয়ে কোনো লাভ নাই, জাস্ট হচ্ছে উপরের পোর্শনটুকুতে দিলেই ইনাফ। এখান থেকে দিলে, কারণ এখান থেকে তো তোমার চুলটা গজাবে, এখান থেকে তো তোমার চুলটা লং হবে, সো এখানে দিলেই হবে। আর ক্যাস্ট্রল অনেক আঠালো হয়, তো শুধু শুধু পুরো চুলে দিলে এত লাভ হয় না, জাস্ট এই স্কাল্পটুকুতে দিলেই হচ্ছে তোমার কাজ হয়। তো পুরো চুলে দিয়ে হচ্ছে শুধু শুধু লাভ নেই, এই জন্য আমরা হচ্ছে স্কাল্পে দিয়ে কিছুক্ষণ হচ্ছে মাসাজ করবো। আমি তো ভালো মতো দিতে পারিনি, আমি আম্মুর কাছে যে আরো একটু সুন্দর মতো দিব, বাট আমি তোমাদেরকে দেখাইতেছি একটু লাইভে এসে ওইটাই। আর এখানে আমার কাছে কমেন্ট শো করতেছে না, আমার বোনের ফোন দিয়ে আমাকে দেখতে হইতেছে এরকম একটা, এখানে জাস্ট দেখাইতেছে যে ওয়াচিং ওয়াচিং ওয়াচিং, মেবি আমার এখান থেকে একটু ইস্যু হইতেছে এর জন্য। ওকে, সো আমি হচ্ছে তোমার এই লাইটটা চলে যাবে, আসতে যাও, হ্যাঁ যাও। ওকে, সো এখন হচ্ছে আমি তোমার এখানে আবার হচ্ছে অয়েলটা নিব, শুধু হচ্ছে এবার অয়েল নিব, এবার আর কিছু নিব না। আর আমার চুল এখন একটু যখন ছোট, তো আমার একটু বেশি লাগতেছে না অয়েলটা। এখানে ক্যাস্টর কিছু মিক্স করলাম না, তোমরা চাইলে হচ্ছে একটু অয়েলটা গরম করে নিতে পারো, বাট এখন আমি গরম করব না। না গরম করলেও প্রবলেম নেই, বাট গরম করলে একটু ভালো চুলের জন্য, যে চুলটা একটু অয়েলটা গরম করে দিতেছো, কজ এখানে তোমার প্রাকৃতিক জিনিস দিয়ে হচ্ছে সবকিছু বানানো, তো একটু গরম করে নিলে চুলের জন্য ভালো হয়। তো আমি এখন জাস্ট তোমার ইয়াটুকু নিছি, অয়েলটুকু নিছি, সেটা হচ্ছে জাস্ট তোমার
পুরোটা চুলে দিয়ে দিব। আর লিতিকে মনে হয়, আচ্ছা নোভাবো আমি তোমাকে প্রাইসটা লিতির হোয়াটসঅ্যাপে বলতে বলছি, একটু বলে দিলে আমার জন্য ভালো, আমি সুবিধা বলতে পারবো। ওকে, সো মেইনলি হচ্ছে আমাদের অয়েলটা তোমার চুলকে হচ্ছে লং করতে, ঘন করতে, হেলদি রাখতে হেল্প করবে, যেটা আমরা সবাই চাই কম বেশি আমাদের চুলটা একটু হেলদি থাকুক, লং হোক। ইভেন আমাদের চুল কালো করতেও হেল্প করে, ঘন, হেলদি। ওকে, আর এটা তোমার হচ্ছে চুলকে লং করতে বেশি হেল্প করবে, যেটা আমার কাছে বেস্ট লাগে, বিকজ আমিও লং চুল অনেক পছন্দ করি। সো আমার জন্য এটা বেস্ট বলতে পারো, যে হ্যাঁ চুলটাকে অনেক তাড়াতাড়ি লং করে। ঠিক আছে, এটা হচ্ছে তোমার জিনিস। আমি আরেকটু পরে যে আম্মুর কাছ থেকে সুন্দর মতো দিয়ে দেবো, আরো ভালো হবে। আমি আমার লাইফে কখনো একা একা চুলে তেলই দিইনি, হ্যাবিটই নেই এরকম। আমার কাছে আম্মুর দেওয়াটা অনেক বেস্ট মনে হয় এর জন্য। সেই পাঠের আস ওইখানে দিব। আর আম্মু আমার চুলে এত পরিমাণে তেল দেয়, মানে কি পুরো চুল চুপ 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 করে, এখান দিয়ে বেয়ে বেয়ে পড়ে, এরকম ভাবে আম্মু আমার চুলে হচ্ছে অয়েল লাগায়। আর আমি এর জন্যই বললাম যে মেকআপ ছাড়া এর জন্যই আসছি, কজ আরে হয় কি যারা আমরা প্রমোশনের কাজ করি, সো ওই তো মেকআপ আসলে ওই জিনিসটার কি খুবই মরা মরা লাগে বা ভালো লাগে না। লাইফটার জন্য আমরা মেকআপ করে আসি, ইট ডাজন্ট মিন যে হ্যাঁ আমরা আমাদের রিয়েল ফেসটা পছন্দ করি না, এটা সেটা না। এটা তোমার এক জায়গায় আসছো, তুমি একটা প্রমোশনের কাজ করতেছো, এখানে যদি মেকআপ ছাড়া আসো কেমন অকওয়ার্ড লাগে না। বাট আজকে আমি চুলে তেল দিতেছি, তো মেকআপ আর তেল দুটো মিক্সড হয়ে যাবে আমার ফেসের সাথে, এর জন্য আমি আর কি আর কোনো মেকআপ টেকআপ করি নাই। পরে আমার প্যারা হয়ে যাবে মেকআপ টেকআপ তুলতে, আর অসহ্য লাগবে সেই ক্ষেত্রে। তো ইউ ক্যান সি এটা হচ্ছে আমার চুলের এখন হচ্ছে অবস্থা। আর কালার করার চুলে না অনেক বেশি টেক কেয়ার করতে হয়, না হলে হচ্ছে তোমার চুলকে খুবই ড্যামেজ করে দেয়। আরে নোভাপু আমাকে ফেস প্যাক তোমার পাঠাইতে হবে, কজ আমার আম্মু ফেস প্যাক দুইটি ইউজ করে শেষ করে ফেলছে। সত্যি যেটা, আম্মুর মুখে অনেক ভালো কাজ করছে, তো পিম্পল টিম্পল সবকিছু দূর হয়ে গেছিল, এর জন্য আম্মু পুরোটা ইউজ করে শেষ করে ফেলছে। তো আমাকে একটু প্যাকটা পাঠায়, ওই জন্য আমি প্যাকটা লাইভে দেখাইতে পারতেছি না। ওকে, সো এটাই হচ্ছে আমার চুল আপাতত। সব জায়গায় ভরাইটা আমি শেষ করে ফেলবো, আমি জানি। ভাই একটু ফ্যান ট্যান কেউ দাও, চুলে তেল দেওয়ার পর গরম লাগে আমার, এখন আমি জানি না আমার একাই নাকি। ওকে, এটাই হচ্ছে আমাদের চুলের মেইন জিনিস। তো এরপরে হচ্ছে তোমার আমাদের প্যাক আছে। প্যাকটা হচ্ছে তোমার আমি যখন এই 2 দিন রাখবো, 2 দিন থেকে 3 দিন রেখে গোসল করতে যাব, তখন আর কি আমি আমার প্যাকটা বানাই, তারপর হচ্ছে তোমার চুলে দিব। তখন আর হচ্ছে এটা তো দেখানো যাবে না যে হ্যাঁ বানাইতেছি দিতেছি। এখন তোমরা যদি চাও যে আমি ওইটারও লাইভ দেখতে চাচ্ছি, লাইভ মেনলি আমি হচ্ছে তোমার রাতের দিকে করি, তো আর হচ্ছে আমার গোসলটা করা হয় হচ্ছে দুপুরের দিকে, তো সেই ক্ষেত্রে একটু টাফ হয়ে যায় দেখানো। তোমরা আমাকে হিউজ রিকোয়েস্ট করছিল যে আপু একটু লাইভে দেখাও। আমি বললাম না যে শোনো আমার শুট করতে হয়, শুটগুলো করার জন্য আমার পরপর 2 থেকে 3 দিন শুট টানা থাকে। সো ওইটার ক্ষেত্রে হয় কি চুলে অয়েল দিয়ে আবার তোমার চুলটা ধুয়ে আবার চুলটা শুকানো অনেক টাফ লাগে, এর জন্য আমি আর কি একটা না 2-3 দিন হচ্ছে তোমার শুটটা কমপ্লিট করে এরপর হচ্ছে আমি যে তেল দিই, তার আগে দিই না। সো এটাই হচ্ছে অবস্থা। আর আমি দেখাই দিই হয়ে গেল আমাদের যেটা আমি দিছি, এটা হচ্ছে এই অয়েলটা দিছি আমি আমার পুরোটা চুলে, অয়েলটা দিয়ে দিছি সুন্দর মতো বেশি করে। এটা তোমার উপর ডিপেন্ড করে তুমি কতটুকু দিবা, তোমার চুলের উপর ডিপেন্ড করে। তোমার চুল যদি অনেক ঘন লং হয় তোমার একটু বেশি লাগবে, ছোট হইলে একটু কম লাগবে। যেমন আমার চুল আগে অনেক লাগতো, কজ আমার চুল অনেক ঘন আর তোমার লং ছিল, এখনো ঘন বাট লংটা নাই, তো এর জন্য একটু কমই লাগে। সো এটা হচ্ছে আমি আমার পুরোটা চুলে দিয়ে দিছি। আর কি করছিলাম, আমার যখন স্কাল্পে যখন দেওয়ার ছিল তখন হচ্ছে আমি তোমার ক্যাস্টর অয়েলটা জাস্ট মিক্সড করে নিছিলাম, জাস্ট ফর স্কাল্প। ওকে, জাস্ট স্কাল্পের জন্য আমি আমার ক্যাস্টর অয়েলটা মিক্স করে দেন হচ্ছে তোমার মাথায় দিছি। আমি এখন আবারও বলে দিচ্ছি যে আমাদের অয়েলের কাজটা কি, কেন হচ্ছে তোমার আমি তোমাদেরকে সাজেস্ট করবো যে অয়েলটা নাও, বিকজ অফ তোমার হচ্ছে যাদের অনেক পরিমাণে চুল পড়ে, এখনকার টাইমে মেয়েদের বেশিরভাগই চুল পড়ে। আমি যদি ওকে জিজ্ঞেস করি, একে জিজ্ঞেস করি, বা তোমরাও কমেন্ট সেকশনে
বলতে বলতে শেষ করে ফেলো যে আপু আমার তো চুল অনেক পড়তেছে। তো এখনকার টাইমে মেয়েদের না অনেক চুলটা পড়ে, আমি অনেক কিছুর জন্য পড়ে, অনেক টেনশনের জন্য পড়ে, অনেক কিছুর জন্য চুল টুল পড়ে। তো সেই ক্ষেত্রে হচ্ছে তোমার আমাদের অয়েলটা হচ্ছে কি তোমার চুল পড়া মানে আস্তে আস্তে পুরো চুলটা লিটারালি পড়া কমাই দিবে। হ্যাঁ, চুল পড়া একদম কমাই দিবে, আবার তখন হচ্ছে তোমার চুল পড়া একদম অফ হয়ে যাবে লিটারালি। আর হচ্ছে তোমার চুলকে হচ্ছে লং করবে, হেলদি করবে, চুলকে হচ্ছে শাইনি আর হচ্ছে সিল্কি করবে। ওকে, এগুলো হচ্ছে অনেক বেস্ট লাগে যে হ্যাঁ চুলটা ওয়াশ করার পরে যখন দেখি কিছু সিল্কি, একটা ন্যাচারাল সিল্কি আসে না, ওইটা আমি তো আমরা বলতে পারবো না যে একদম একদম হচ্ছে তোমার স্ট্রেট করলে যেটা না, একটা ন্যাচারাল জিনিস আছে, সেই জিনিসটা তোমাদেরও বুঝতে হবে। যেগুলি উল্টাপাল্টা অনেকে দেখুন কমেন্ট করে না আপু একদম তো কখনো সিল্কি হওয়া পসিবল না, যেটা হচ্ছে গড গিফটেড থাকে যাদের হচ্ছে একদম ন্যাচারাল সিল্কি, ওইটা মানে তোমার হচ্ছে যতটুকু সিল্কি করে ন্যাচারাল ভাবে ওরকম হবে। আর হচ্ছে তোমার চুলটাকে শাইনি আর সফট করবে। তো চুলগুলো না সফট থাকলে অনেক শান্তি লাগে, যে হ্যাঁ চুলগুলো হাত দিয়েও ভালো লাগে যে চুলগুলো সফট। তো সেই ক্ষেত্রে হচ্ছে অয়েলের কাজ হচ্ছে এটাই। আর ক্যাস্টর অয়েলের কাজ আমি বলে দিছি। ক্যাস্টর অয়েল মেইনলি তোমার চুলকে হচ্ছে গোড়া থেকে হচ্ছে তোমার যাদের অনেক বেশি চুল পড়ে তাদের হচ্ছে আবার নতুন করে চুল গজাইতে, আর যেটা আমরা বেবি হেয়ার বলি যা কিছু সবকিছু গজাইতে অনেক হেল্প করে, সেই ক্ষেত্রে ক্যাস্টর অয়েলটা ইউজ করা। আর আমাদের যে ব্ল্যাক ক্যাস্টর অয়েল সেটা মারাত্মক লেভেলের বেস্ট। সব ক্যাস্টর অয়েলই ভালো, বাট এটা আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লাগছে, এর জন্য আমি হচ্ছে তোমার। আর ক্যাস্টর অয়েল কি কাজ করে সেটা তোমরা সবাই জানো, সেটাকে নতুন ভাবে কিছু বলার নেই, বাট এই ক্যাস্টর অয়েলটা একটু বেস্ট, এই জন্য আমি এটাই ইউজ করি আমার চুলের জন্য, বিকজ আমার চুল অনেক পড়তেছে। তো এটার ক্ষেত্রে যদি তোমার চুল অনেক পড়ে সেক্ষেত্রে তোমার ক্যাস্টর অয়েলটা দিতে পারো, এটা অনেক বেশি হেল্প করবে শুধু অয়েলটা নেওয়ার থেকে। ওকে, সো ইউজ করার পদ্ধতি অন্তত দেখাই দিছি। এরপর হচ্ছে তোমার আসে আমাদের প্যাকটা, আমাদের হচ্ছে হেয়ার প্যাক। হেয়ার প্যাকের কাজ কি, যে জিনিসটা আমাদের চুলের জন্য আমরা ইউজ করতেছি সেটাকে আরো মানে তাড়াতাড়ি বা তোমার হচ্ছে কি বলে তুমি যে চুলের যে কাজগুলো হচ্ছে সেটা অনেক তাড়াতাড়ি করতে হেল্প করবে। ইভেন হচ্ছে তোমার চুলের যে খাদ্য লেভেলটা ওটা বাড়াই দিবে। এক সেকেন্ড, আমার একটু এখানে ময়লা সরাইনি। ওকে, সো এটা হচ্ছে তোমার কাজ, যে তোমার চুলে যে জিনিসটা আমরা অয়েল টয়েল দিতেছি, যেই কাজটা হচ্ছে সেটাকে আরো দ্রুত কাজটাকে তাড়াতাড়ি করবে, যে হ্যাঁ তোমার চুলে হচ্ছে পড়তেছে, তুমি যদি প্যাকটা ইউজ করো ওই কাজটা হচ্ছে অনেক ফাস্ট হবে। তো সেই ক্ষেত্রে আমরা প্যাকটা সাজেস্ট করে, আমরা সবাই জানি যে প্যাকটা আমি ভালো মতো হয়তো এক্সপ্লেন করতে পারতেছি না, তো অনেকদিন পরে আমি করতেছি লাইভ। তো যাই হোক, আমরা সবাই জানি প্যাক হচ্ছে চুলের জন্য অনেক ভালো। তুমি যেখানে যে তোমাকে একটু সাজেস্ট করবে যে চুলে প্যাক ট্যাক লাগাও, চুলের প্যাক লাগালে হয় কি তোমার চুলটা ভালো থাকে। সেক্ষেত্রে হচ্ছে প্যাকটা আমরা মাস্ট সাজেস্ট করি যে অয়েলটা নিলে প্যাকটা নিও, তোমাদের চুলে যে প্রবলেমটা সেটা তাড়াতাড়ি সলভ করবে। ওকে, সো প্যাকটা কিভাবে লাগাবে, যেমন আমি আজকে রাতে এই যে চুলের ভিতরে অয়েলটা দিলাম, হয়তো আমি কালকে বা 2 দিন পরে আমি আমার চুলটা ওয়াশ করব। সো ওয়াশ করার হচ্ছে 30 থেকে 40 মিনিট আগে আমি হচ্ছে প্যাকটা বানাবো। কিভাবে বানাবো, তোমার হচ্ছে তোমার টক দই আর ডিম একসাথে মিক্স করে তোমার প্যাকটা বানাইতে হবে। যদি তোমাদের কাছে টক দই না থাকে কাইন্ডলি হচ্ছে তোমরা ইয়া করতে পারো, দুধ আর হচ্ছে লেবুটা মিক্স করে টক দইয়ের মতো হয়ে যায়। অনেকে দেখলাম কনফিউজড হয়ে যাও যে আপু টক দই আবার ডিম, না আমি বলছি যে টক দই আর হচ্ছে তোমার ডিম মিক্সড করে প্যাকটাকে বানাইতে হবে। যদি টক দইটা নাই থাকে, অনেকের ঘরে টক দই থাকে না, অনেকে খায় না, তো সেই ক্ষেত্রে কি করবা, লেবুর সাথে দুধটা দিলে তোমার টক দইয়ের মতোই তৈরি হয়ে যায়। এই জন্য আমরা বলি যে যদি টক দই নাই থাকে তাহলে হচ্ছে তোমার লেবুটার সাথে হচ্ছে দুধটা সুন্দর মতো মিক্স করে নিলে তোমার টক দই হয়ে যাবে। তো এইভাবে হচ্ছে তুমি প্যাকটা বানানোর পরে 30 মিনিট হচ্ছে তোমার আবার 40 মিনিট তোমার চুলের প্যাকটা রেখে এরপরে চুলটা ওয়াশ করে ফেলবে, এন্ড তোমার হচ্ছে রেজাল্টটা তুমি দেখতে পারবে যে চুলের একটা কিরকম রেজাল্ট আসে। আমার কাছে বেস্ট লাগছে, আমার কাছে ফার্স্ট ডেতেই রেজাল্ট আসছে। তো সেই ক্ষেত্রে হচ্ছে কি অনেকের ফার্স্ট ডেতেই রেজাল্ট দেখতে পারবে, ফার্স্ট ডেতেই তুমি দেখতে পারবে যে তোমার চুলটা হচ্ছে সিল্কি সফট হয়ে গেছে, সেই ক্ষেত্রে বুঝতে পারবে যে হ্যাঁ কাজ করতেছে চুলের ভিতরে। তো অনেকের ক্ষেত্রে হচ্ছে কি চুল এক একজনের চুল এক এক রকম, এক একজনের হচ্ছে চুলের যে বৃদ্ধিটা সেটা হচ্ছে এক এক রকম। অনেকের দেখবে কি এক সপ্তাহে হচ্ছে একদম দেখাচ্ছে যে ইয়েস কাজ করা শুরু করে দিয়েছে, চুল বাড়া স্টার্ট করে দিয়েছে, অনেকের একটু 1 মাস লাগে। এটা তোমাদের চুলের উপরেই ডিপেন্ড করে, বিকজ এক এক চুলের চুল এক এক রকম। তো সেই ক্ষেত্রে আমরা হচ্ছে তোমাদের তাও সাজেস্ট করবো, মানে 1 মাস ইউজ করার পরে রেজাল্টটা অনেক তাড়াতাড়ি মানে তোমাদের রেজাল্টটা দেখাই দিবে। তারপর আমরা 1 মাস বলবো যে 1 মাস ইউজ করে দেখবা, তাহলে দেখবা কি একটা 100% যে তোমার একটা চাচ্ছ যে ভিতর থেকে যে আমি এই রিভিউটা চাচ্ছিলাম, মানে আমি এটাই চাচ্ছিলাম অয়েলটা থেকে, সেটা পেয়ে যাবা। আর অনেকেই এইটা আমি সব সময় বলি লাইভে, জানি না মানুষ কেন বোকার মতো এরকম কথাগুলো বলে। সো অনেকে বলে যে আপু কয়বার ইউজ করলে বা কয়টা অয়েল ইউজ করলে আমার চুলের হচ্ছে সমস্যাটা শেষ হয়ে যাবে।
না, তুমি যদি চুলটাকে সবসময় হেলদি রাখতে চাও, চুলটাকে সবসময় ভালো রাখতে চাও, সেই ক্ষেত্রে তুমি মরার আগ পর্যন্তই তোমার চুলে হচ্ছে অয়েল বা চুলের এইভাবে টেক কেয়ার করতে হবে। তুমি যেদিনকে হচ্ছে চুলে টেক কেয়ার করা অফ করে দিবা, সেদিনকে তোমার চুল হচ্ছে আবার হচ্ছে নষ্ট হওয়া শুরু করবে। তো সেই ক্ষেত্রে আমি অনেকেই দেখি যে অনেকে লাইভে এসে বলে যে আপু আমার চুল হচ্ছে গড গিফটেড, আমার যেটা ছিল গড গিফটেড, এর জন্য আমার চুল লং আর ঘন। এটা হয়, যেমন আমার চুল ফ্যামিলিগতভাবে থেকে লং, ইভেন হচ্ছে তোমার আমার চুল কিন্তু অনেক অনেক বেশি ঘন, সেটা হচ্ছে আমার ফ্যামিলি থেকেই আসছে। বাট এখন দেখো আমার চুলের অবস্থা কি আমার আগের চুলের সাথে। তো এটা হচ্ছে কি, যতই তোমাকে আল্লাহ গিফট করুক, যতই কিছু করুক, যতক্ষণ না তুমি ওই জিনিসটার যত্ন নিতেছো সেই জিনিসটা থাকবে না। তুমি আমাকে দেখি প্রমাণ পাও জিতা যাতা, আমার চুল অনেক বেশি, এর থেকেও 4 গুণ বেশি ঘন ছিল। আমি চুল কখনো ছেড়ে রাখতে পারতাম না, এত বাজে অবস্থা ছিল আমার চুলের। আমার প্রিভিয়াস ছবিগুলো দেখলেই বুঝতে পারবা। তো ওইটা আমার গড গিফটেডই ছিল, বাট আমি টেক কেয়ার করিনি। আমি মাঝখানে হচ্ছে অনেক খেলাধুলা করছিলাম, ক্লাস 9 আর হচ্ছে 10টা, সেক্ষেত্রে আমার চুলগুলো অনেক পাতলা হওয়া শুরু করছিল। এরপর আমার চুলের হচ্ছে অনেক বাজে অবস্থা হয়েছে। এরপর থেকে যে আমার আগের মতো চুল নাই। একটা জিনিস হয় কি, তুমি যদি একদম ছেড়ে দাও 3-4 বছর দেখলাম তুমি কোনো টেক কেয়ারই করতেছো না, ওই জিনিসটা না, তোমার চুলটা ব্যাক আনতে হলে অনেক বেশি চুলের প্রতি তোমার যত্ন নিতে হবে। আমি যত্ন টাইমটা পাই না, হয়তো তোমরা এখন পাবা, তোমরা ফ্রি থাকো, এই তো কলেজ থাকে, স্কুল থাকে, জব থাকে। বাট আমার হচ্ছে কি একদম একটা দিন 2টা দিন একসাথে হচ্ছে আমার কাজ করতে হয় তোমার এই ড্রেসের জন্য, যার জন্য একদমই আমি শ্যুটের জন্য আমার ওইভাবে টেক কেয়ার করতে পারি না, যার জন্য আমার চুলটা আমি অনেক লেট হইতেছে রিকভার করতে। তো সেক্ষেত্রে তোমরা যদি তোমাদের চুলে ঠিক মতো টেক কেয়ারটা করো, তাড়াতাড়ি রিকভার হয়ে যাবে। যাদের হচ্ছে অনেক বছর, মানে 2-3 মাস 2-3 বছর আমার মতো অবহেলা করছে চুলের উপরে, তো সেটাই। তো ওইগুলো বইলা কোনো লাভ নেই যে এটা গড গিফটেড, এর জন্য হচ্ছে আমার চুলটা এরকম, অয়েল টয়েলের কোনো কিছু না। চুলকে হেলদি রাখার জন্য, চুলকে ভালো রাখার জন্য তোমার হচ্ছে চুলের টেক কেয়ার মাস্ট নিড। সেক্ষেত্রে তোমার অয়েল প্যাক এগুলো হচ্ছে একটা তোমার, এটা জানা কথা, এগুলো চুলে এইভাবেই হচ্ছে চুল টেক কেয়ার করে। তো যারা গাধাদের মতো কথা বলে আমার আর কিছু বলার নেই। তো আমি হয়তো একজনকে দেখছিলাম, হয়তো আমাকে নিয়ে বসলো, সেক্ষেত্রে আমি অ্যান্সার করে দিচ্ছি, আর কিছু না। তো এটাই। আর প্রাইসটা আমাদের এখানে লেখাই আছে, আমাদের যে অয়েলটার প্রাইস, সেটার প্রাইস হচ্ছে তোমার 400 টাকা। দেন হচ্ছে তোমার ক্যাস্ট্রল প্রাইস, যেটা এটা হচ্ছে তোমার ব্ল্যাক ক্যাস্ট্রল, সেটার প্রাইস হচ্ছে তোমার 220 টাকা। খুবই রিজনেবল, তোমরা যদি দোকানেও যাও সেখানে দেখতে পারো যে কত মানে প্রাইসই। তো সেক্ষেত্রে হচ্ছে তুমি এটা পাচ্ছ হচ্ছে 220 টাকায়, আর হচ্ছে তোমার অয়েলটা পাচ্ছ হচ্ছে 440 টাকা। আর যে প্যাকটা, সেটা হচ্ছে তুমি 300 টাকা পাচ্ছ। এটা অনেক বেশি অর্থিক, দেখো অনেক বেশি থাকে, প্যাকটা একদম ভরা থাকে, একটু ইউজ করা হয়েছে তো ওই জন্য প্যাকটা ফুল ভরা থাকবে। আর হচ্ছে তোমার আমাদের এখানে ফেস প্যাকও আছে, যেটা অনেক ভালো, হয়তো আমার কাছে এখন নাই, আমার আম্মু ইউজ করে শেষ করে ফেলছে। ড্যামও থাকে, আমি বললাম না আমাদের যখন একটা লাইভের জন্য জিনিস পাঠানো হয়, সেটা একটা আমাকে ইউজ করার জন্য আর একটা লাইভের জন্য পাঠানো হয়। তো ডেমোটা আমার আম্মু ইউজ করে ফেলছে, কজ তোমার প্যাকটা অনেক ভালো। প্যাকটাও তোমার হচ্ছে ন্যাচারাল ভাবে একদম মেক করা, কোনো প্রকার হচ্ছে কেমিক্যাল নাই। আরেকটা কথা, আমাদের প্রোডাক্টে আমি কথা বলতেছি, আমাদের প্রোডাক্টে কোনো প্রকার কেমিক্যাল ইউজ করা হয়নি, সেটা আমরা 100% গ্যারান্টি দিয়ে বলতেছি। তো সেই ক্ষেত্রে আমাদের ফেস প্যাকটা তো এরকম নাই। তো সেক্ষেত্রে আমরা তোমাদেরকে বলি যে আমাদের যে অয়েলটা, ক্যাস্ট্রল সবকিছু, বা অলিভ অয়েল, তোমরা হচ্ছে একটা বেবি বাচ্চাকেও লাগাইতে পারবা। তোমার 2-3 মাসের বাচ্চাকেও তোমরা অনেক সময় অয়েল লাগাও, তো এই বাচ্চাকেও লাগাইতে পারবে, ইভেন ছেলেরাও ইউজ করতে পারবে। লিটারালি হচ্ছে 100% কেমিক্যাল ফ্রি, আর হচ্ছে তোমার 100% হচ্ছে ন্যাচারাল ভাবে এটা মেক করা। তো সেই ক্ষেত্রে খুবই ভালো। আর ন্যাচারাল জিনিসগুলাই ইউজ করা ভালো, কেমিক্যাল জিনিস তুমি 2 দিন ইউজ করবা, ভালো একটা সার্ভিস দিবে, 3 দিনের মাথায় চুলের রিঅ্যাকশন করা শুরু করবে। তো এখানে কোনো সাইড ইফেক্ট নাই, কোনো প্রকার সাইড ইফেক্ট নাই। তুমি মানে 1% আমাদেরকে সাইড ইফেক্ট দেখাইতে পারবে না। হয়তো বললাম না, এক একজনের চুল এক এক রকম, এক একজনের অনেক তাড়াতাড়ি হচ্ছে তোমার কাজ করে চুলের রিভিউটা, মানে হয় না যে আমরা চাচ্ছি যে কাজটা কতটুকু, অনেকে তাড়াতাড়ি কাজ করে অয়েলটা, আর অনেকে একটু লেট করে করে, বাট কখনো সাইড ইফেক্ট পাবা না আমাদের প্রোডাক্টে। ওকে, সেটাই। তো ফেস প্যাকটা, যেটা আমাদের ফেস প্যাক আছে, কারেন্টলি একটু পেজটা ঘুরলে বুঝে যাবে। তো ফেস প্যাকটাতেও মেইনলি তোমার কোনো প্রকার কেমিক্যাল ইউজ করা হয়নি, তোমরা ন্যাচারাল ভাবে হচ্ছে তোমার ফেসটাকে গ্লোয়িং করতে পারবা। মেইনলি হচ্ছে আমরা ফেস প্যাক কেন ইউজ করি, অনেক তাড়াতাড়ি কথা বলতেছি তার জন্য। ফেস প্যাক ইউজ করে হচ্ছে তোমার যে ফেসের যে গ্লোয়িং ভাবটা চলে যায়, সেটাকে হচ্ছে তোমার রিকভার করতে হেল্প করে। মুখে যে ময়লাটা থাকে সেটা হচ্ছে তোমার টেনে বের করতে হেল্প করে, কজ আমরা ট্রাভেল করি, ট্রাভেলের ক্ষেত্রে আমাদের ফেসে অনেক প্রকারের ময়লা থাকে, সেটা হচ্ছে আমরা ফেস ওয়াশ দিয়ে সুন্দর মতো ওয়াশ করার পরেও হচ্ছে এটা
থাকে, ময়লাটা থেকে যায়। তো তুমি যদি ফেস প্যাকটা ইউজ করতেছো ভিতর থেকে তোমার হচ্ছে ময়লাটাকেও বের করতেছে। অনেকের হচ্ছে পিম্পলের প্রবলেম থাকে, তো অনেকের আছে না পিম্পলের প্রবলেমটা তোমার কেমিক্যাল যে প্রোডাক্ট ইউজ করলে যায়, আর অনেকের হচ্ছে ন্যাচারাল ভাবে যে ফেস প্যাক আছে এগুলো ইউজ করলে যায়। যেমন আমার আম্মুর ফেসে একটু পিম্পলের প্রবলেম, তো আম্মু কিন্তু কেমিক্যাল প্রোডাক্টটা ইউজ করছে। তো আম্মুর ক্ষেত্রে হয়েছে কি ফেস প্যাকটা ইউজ করার কারণে আম্মুর হচ্ছে ফেসের যে পিম্পলগুলো গেছে। তো সেক্ষেত্রে আমি তোমাদেরকে সাজেস্ট করতে পারি যে ফেস প্যাকটা ইউজ করলে তোমার যদি পিম্পলের প্রবলেম থাকে, র্যাশের প্রবলেম থাকে, কাইন্ডলি একটু ফেস প্যাকটা ইউজ করে দেখবা, প্রবলেমটা ইনশাল্লাহ সলভ হয়ে যাবে। যখন আমার আম্মুর ফেসে হয়েছে একদম একটা আমি নিজের চোখে রিভিউ পেয়ে গেছি, তো সেই ক্ষেত্রে আমি তোমাদেরকে বলতে পারি। ফোনটা কোথায়? আচ্ছা ফ্যান দো, তুমি মুড়তেছি কারণ চলো তেল দেওয়া। ওকে, সেই ক্ষেত্রে হচ্ছে তোমার ফেস প্যাকের হচ্ছে প্রাইস পড়বে 290 টাকা। আর আমি তোমাদেরকে সাজেস্ট করব এই তিনটা কম্বো হিসাবে নিতে, কজ তিনটার সাথে রিলেটেড দেখতেছোই তো। তোমার অয়েলের সাথে তুমি ক্যাস্টর অয়েলটা দিয়ে স্কাল্পে দিচ্ছ, দেন হচ্ছে তোমার এগুলো হচ্ছে দেওয়ার পরে ওয়াশ করার আগে আমরা ফেস প্যাকটা বানাচ্ছি। তো তিনটা যদি একসাথে নাও, চুলের কাজটা যে চুলের যে কাজটা সেটা হচ্ছে অনেক তাড়াতাড়ি পাবা আর অনেক ভালো মতো চুলটা কাজ করবে। তোমরা চাইলে আলাদা আলাদা নিতে পারবে, ডিপেন্ড করে তোমাদের উপর, বাট আমি সাজেস্ট করবো হচ্ছে তিনটা একসাথে নাও। এখন তুমি যদি তিনটা একসাথে নাও, যদি তোমাকে কোনো ডিসকাউন্ট দেওয়া হয় সেটা ক্ষেত্রে আমি জানি না, সেটা ক্ষেত্রে কাইন্ডলি ইনবক্স করবা, সেটা তোমাদেরকে বলে দেওয়া হবে। ওকে, আমাদের এখানে একটা অলিভ অয়েলও আছে, দেখাই দিই তোমাদেরকে। স্পেন থেকে এটা হচ্ছে ইম্পোর্ট করা। ওকে, ন্যাচারাল কেয়ারের যে অলিভ অয়েলটা স্পেন থেকে তোমার হচ্ছে ইম্পোর্ট করা। সো তোমরা জানো অলিভ অয়েলের কাজ কি, সেক্ষেত্রে তো অলিভ অয়েলের কাজটা বলা লাগলো না। তো এটা তোমরা হচ্ছে আমাদের পেজে পেয়ে যাবা। ওকে, যাই হোক আমার একটু ইয়া লাগতো, ফোনটা লাগতো, তখন কি একদমই চার্জ নাই। আমি কমেন্ট করতে পারতেছি না, আমার এখানে কমেন্ট শো করতেছে না, আই ডোন্ট নো হোয়াই। আচ্ছা, যদি আব্বুর মনে হয় না যাবে আর আব্বুর কাছে নাই, তুমি কালকে সকালবেলায় যাওয়ার আগে দেখ করে দিও, তাহলে হয়ে যাবে। যদি আজকে বলে আব্বু ইয়াকে বলবো, আমার মনে হয় না আব্বু আমি কিছু করবে, এই জন্য আমিও দিই না আব্বু। এখন আব্বু কি করে যাবে? আব্বু আসছে, তুমি সকালবেলা একদিন করে দিও, বললো যে আমি অনেক তাড়াতাড়ি চলে গেছিলাম তো মনেই নেই আপু, আমি সকালবেলা করে দিচ্ছি। সো এটাই। আর আই ডোন্ট নো আমাকে কেমন লাগতেছে উইদাউট মেকআপে, বাট আমি আমার রিয়েল ফেস অনেক পছন্দ করি। তো সেই ক্ষেত্রে আই ডোন্ট কেয়ার তোমরা আমাকে কী বলো না বলো। সবচেয়ে বড় কথা কি, একটা জিনিস আমি তোমাদেরকে বলি, কখনো একটা মানুষকে লাইভে বা ভিডিওতে দেখে কখনো তুমি জাজ করতে পারবে না যতক্ষণ তুমি সেই মানুষের সাথে সামনাসামনি দেখা করতেছো, সামনাসামনি কথা বলতেছো। ইভেন আমি যদি তোমাদেরকে জ্ঞানটা দিতেছি, আমিও কিন্তু টিকটকে লাইভে দেখি একটা মানুষকে অনেক ইজিলি জাজ করি, বাট আসলে আমাদের এটা ঠিক না। যতক্ষণ আমি মানুষের সাথে কথা বলতেছি, জানতেছি তার ব্যাপারে, ততক্ষণ ওই মানুষটাকে জাজ করা উচিত না। এখন আমরা মানুষ, আমাদের সবার ভিতরে, আমি নিজেও তোমাদেরকে বলতেছি, বাট আমি ওই যে এই জিনিসটা করি। সো হিউম্যানের একটা নেচারের ভিতরে পড়ে, এটা আমাদের নেচার হয়ে গেছে, বুঝছো, যে আমরা এরকমই। আল্লাহ করে একটু দেখো তো, আই দেখো কটা বাজে আমাকে জানো। ওকে, সো এটাই আমি আর কিছুক্ষণ পরে চলে যাব। তো আমাদের প্রোডাক্টগুলো আমি আবারও শো করে দিচ্ছি। ফেস প্যাকও আছে, কাইন্ডলি একটু ফেস প্যাকের জন্য তোমরা পেজটা ভিজিট করে আপু পাঠিয়ে দিলে আমি দেখানো শুরু করবো। ওকে, এই যেটা এগুলো হচ্ছে আমাদের প্রোডাক্ট। আমাদের পেজের নাম কিন্তু ন্যাচারাল কেয়ার হেয়ার অয়েল। ওকে, সার্চ করলে আমাদের পেজটা সবার আগে পাবা। এবার আমাদের পেজে অনেকগুলো রিভিউ আছে, কাইন্ডলি চেক করলে সব কিছু পেয়ে যাবা ইজিলি। আর তোমাদের আজকে ইচ্ছে পূরণ করলাম, মুখে তেল দিয়ে দেখাইলাম, সরি চুলে তেল দিয়ে দেখালাম। তোমরা অনেক রিকোয়েস্ট করতে এভরি লাইভে, এর জন্য আর কি আমি ভাবলাম যে হ্যাঁ আমিও দেখাই, আমি টাইম পেলে তোমাদেরকে দেখাইবো। বললাম না যে আমি শুটে, যেমন কালকে আমার কাজ নেই, কালকে আমি ফ্রি, পরশুও ফ্রি, মানে 3 দিন একটানা ফ্রি। সো সেই ক্ষেত্রে আমি দিয়ে দিচ্ছি। তো এরকম যদি আমি ফ্রি বসে থাকি, আমি তাহলে এমনি লাইভে চলে এসে দেখাবো। আর আমি যদি পারি বিকালবেলা বা দুপুরবেলা যদি লাইভে আসি, তাহলে হচ্ছে ফেস প্যাকটা বানায় একদিন দিব, দিয়ে সেটা দেখাবো। যদি তোমরা বলো আমাকে যে হ্যাঁ প্রীতি আপু তুমি হচ্ছে ফেস প্যাকটাও দেখাও লাইভ, তাহলে আমি বিকালবেলা করে তোমাদেরকে দেখাই দিব। গোসল করার আগে একটা লাইভ করে ফেলবো তোমাদেরকে দেখানোর জন্য, দেখাই দিব। ওকে,
চকচক করিলে হয় না শোনা। ওকে, সো অয়েলের প্রাইস হচ্ছে 400 টাকা, ক্যাস্টর অয়েলের প্রাইস হচ্ছে তোমার 220 টাকা, হেয়ার প্যাকের প্রাইস হচ্ছে 300 টাকা, ফেস প্যাকের প্রাইস হচ্ছে 290 টাকা। আল্লাহ, আগে এগুলো অনেক মনে ছিল, এই মাঝখানে হচ্ছে লাইভগুলো করা হয় না, কাজ অনেক প্রেশার ছিল আমার উপরে, কিছু ইস্যু ছিল, সেক্ষেত্রে আমিও কন্টিনিউ না করলে এরকম ভুলা যায়। এখন আবার এই যে 2 দিন পরে এই তোমার হচ্ছে আমি 2 দিন পরে লাইভে আসবো, মানে একদম চুলটা যেদিনকে ওয়াশ করবো না সেদিনকে লাইভে এসে তোমাদেরকে দেখা দিব যে আমার চুলের কন্ডিশন কি বা কীরকম আসছে, একদম উইথাউট স্ট্রেট করে আসবো। মানে আমি তো তোমাদের সাথে যখন লাইভে এসে আমি চুল একটু স্ট্রেট করি না, কারণ আমি চুল অনেক কম স্ট্রেট করি, তো আমি দেখাবো যে ন্যাচারালি কতটুকু স্ট্রেট হয়, তোমরাও দেখে অনেক স্যাটিসফাইড হবা, কজ অনেক ন্যাচারালভাবে এতটুকু স্ট্রেট হওয়া, সফট হওয়া, সিল্কি হওয়া অনেক, অন্যান্য অয়েল সেই জিনিসটাও করে না। কেমিক্যাল অয়েলগুলো ইউজ করে দেখবা কি 2 দিনের ভিতরে কি সুন্দর একটা রিভিউ পেয়ে গেছো ভাই, 3 দিনের মাথায় চুলগুলো পরে নাড্ডু হয়ে যাইতেছো। এরপর থেকে আমি তো মনে হয় 2016 সাল থেকে কখনো কেমিক্যাল আলা যে তোমার ইয়াটা আছে, অয়েলটা আছে, সেগুলো ইউজ করে না। 2016 থেকে 16-17 আগে নিজে বানাইতাম, পরে দেখি কি যে ন্যাচারাল আমি যেভাবে বানাইতাম না আগে চুলে অয়েলটা, ন্যাচারাল ওই জিনিসগুলো আছে তোমার, ন্যাচারাল জিনিস দিয়ে বানানো, যেমন মেথি, তোমার আমলকি, আরও অনেক কিছু, এগুলো দিয়ে আমি ওকে বাসায় বানাইতাম। বাট এখানে আরও অনেক সিক্রেট কিছু আছে যেগুলো হয়তো বা ওগুলো আমিও জানি না, তোমাদেরকেও শেয়ার করতে পারবো না, আপনার তো কিছু সিক্রেট থাকবে, সেক্ষেত্রে সেটা আলাদা ব্যাপার, সবারই একটা সিক্রেট থাকে, যার কারণে তার অয়েলটা বেস্ট, সেটা বাসায় বানানো পসিবল হয় না। সো এটাই আজকের জন্য, বাই, আল্লাহ হাফিজ, সো ভালো থাকো, সুস্থ থাকো, এগিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে কিছুদিনের ভিতরেই আরেকটা রিভিউ নিয়ে। সো বাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।